হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে রাত্রি 11:30। তো আজকে আবারও আমি রাত্রি 11:30টার সময় চলে এলাম একটা ইটিং শো নিয়ে। তো রাতের ডিনারটা নিয়ে চলে এসেছি, যেহেতু সারাদিনে কোনো ভিডিও করা হয়নি। তো এখন রাত্রিবেলায় চলে এলাম ডিনারটা নিয়ে, ভাবলাম যে একটা ইটিং শো করি। তো অ্যাকচুয়ালি ইটিং শোটা করার কিন্তু আমি ইটিং শো করতে চাই এই কারণেই যে যাতে করে হিচকির ভিডিও বা ঢেকুর তোলার ভিডিওটা আমি করতে পারি। তো সেই জন্যই আমি রাত্রিবেলা বেশিরভাগ ইটিং শোটা নিয়ে আসি। তো আজকেও চলে এলাম, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখি আমার কটা হেঁচকি বা কটা ঢেকুর কী হয়। তো আমি কি বলবো, চেষ্টা করব। জানি না, আমি বলতে পারছি না কটা হেঁচকি হবে বা কী হবে, কিন্তু তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কী হলো না হলো। তো আমি কি কি খাবারের সঙ্গে নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো নিয়েছি বিরিয়ানি, আর নিয়েছি লঙ্কা আর পেঁয়াজ আর নুন, এই নিয়েছি। আর এটা কিন্তু দোকানের বিরিয়ানি, আমি কিন্তু বাড়িতে এটা বানাইনি আজকে। তো চলো এটা নিয়ে আজকে শুরু করি ভিডিওটা। তো তোমরা দেখলে নিয়েছি বিরিয়ানি আর লঙ্কা পেঁয়াজ নুন আর জল তো আছে। তো চলো আমি খাওয়া স্টার্ট করছি, আর চেষ্টা করছি একদম শুকনো গলায় খাবার। আমি জল টল খাইনি অনেকক্ষণই। তো প্রতিবারে আমি এভাবেই শুরু করি, কিন্তু তাও হয় না। তো আজকে জানি না কি হবে। তো চলো লঙ্কাগুলো নিয়েছি, দেখো প্রচণ্ড ঝাল, 3টে লঙ্কা নিয়েছি। আমি জানি না খেতে পারবো কি না, কটা খেতে পারবো। তো চলো এখন শুরু করি। শুকনো গলায় বিরিয়ানি খেলে হিচকি হওয়ার তো কথা, আগের দিন হয়েছিল। তো আজকে জানি না কি হবে। প্রচণ্ড ঝাল লঙ্কাটা।
ফোটা হিচকি হলে আর তো হচ্ছে না, প্রচণ্ড ঝাল। একটা পুরো লঙ্কা খেয়ে নিয়েছি, আবার আরেকটা লঙ্কা ভেঙেছি। কতটা ঝাল লাগছে আমাকে দেখে বুঝতে পারছো? চোখের জল মাথা জল হয়ে যাচ্ছে। আর পাচ্ছি না, আমার জল খেয়ে নিচ্ছি।
প্রচণ্ড ঝাল লাগছে। তুমি তো দেখলে পুরো ভিডিওটা। হেঁচকিও হলো, প্রথমে অনেকগুলো হেঁচকিও হয়েছে, তারপর চোখের জলে নাকের জলে তো এক হয়ে গেছে ঝালের চোটে, আর শেষে আবার ভেঁকুরও হলো। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। যদি ভালো লাগে তো লাইক করে দিও। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই। পরের দিন আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তখন তোমরা সবাই খুব ভালো থেকো আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, বাই আর গুড নাইট।